এসো বন্ধুরা, আজকে আমরা শুদ্ধ উচ্চারণে এল এ যোগে 3 বর্ণের সাউন্ড পড়তে শিখি। বি এল এ ব্লে, সি এল এ ক্লে, ই এল এ ইলে, এফ এল এ ফ্লে, জি এল এ গ্লে, আই এল এ ইলে, জে এল এ জলে, কে এল এ ক্লে, এম এল এ মলে, পি এল এ প্লে, এস এল এ স্লে, ইউ এল এ উলে, ভি এল এ ভ্লে, জেড এল এ জলে,